হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং ভালো আছে আপনাদের শখের পোষা পাখিগুলো। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে গরমে যাদের হাঁড়িতে ডিম এবং বাচ্চা আছে তাদের কি কি সমস্যা ফেস করতে হয়, বা আপনি যদি পাখিদের দিয়ে গরমে ডিম বাচ্চা করান তাহলে কি কি সমস্যা আপনাকে ফেস করতে হবে এবং সেই সমস্যাগুলোর সমাধান কি। তবে কারোরই উচিত না যে গরমের এই সিজনটায়, যেমন জুন জুলাই আগস্ট, এই 3টা মাসে পাখিদের ব্রিডিং না করানোই ভালো। তো আমি কেন করাইতেছি এর মানে পূর্ণাঙ্গ আলোচনা আমি আমার বিভিন্ন ভিডিওতে করেছি যে আমি কেন এবছরে ডিম বাচ্চা গরমেও করালাম। কারণ আমি দুইটা জিনিস জানতে চেয়েছি, মানে একটা হলো আমার শীতে আমি ভালো ব্রিডিং পাই নাই সেই সমস্যার জন্য, আর গরমে আপনার পাখিদের দিয়ে এর আগে কখনো আমি কিন্তু গরমে পাখিদের দিয়ে ডিম বাচ্চা করাইনি। তবে করাইলে কি সমস্যা হয় সেই সমস্যাটা আমি মানে নিজে থেকে বোঝার জন্যই কিন্তু আমি এবছর এই জুন জুলাইতে আমার খামারে ডিম বাচ্চা আছে বা ডিম বাচ্চা করাইতেছি। তবে যেটা আপনারা ভিডিওতে অবশ্যই খেয়াল করছেন যে আমি কিন্তু সমস্ত পাখির হাঁড়ি খুলে নিয়েছি। তবে খুলে নেওয়ার কারণ হচ্ছে এটাই যে পাখি যেন আবার নতুন করে ব্রিডিং মুডে চলে না আসে বা ডিম না দিয়ে দেয়, সেই জন্যই। তো আপনি যদি সেই আমার মতোই যদি সমস্যা ফেস করেন, বা যদি আপনার বর্তমানে যদি হাঁড়িতে ডিম অথবা বাচ্চা থাকে, তাহলে সর্বপ্রথম আপনাকে যে সমস্যাটা ফেস করতে হবে সেটা হচ্ছে আপনি এখন যদি পাখিকে মানে ডিম বাচ্চা করান তাহলে আপনার পাখির ডিম বাচ্চার সিজন যেটা মানে শীতের সময় কিন্তু আপনি পাখিদের দিয়ে ভালোভাবে ডিম বাচ্চা করাইতে পারবেন না। কারণ এখন একটা পাখির আপনার টোটাল ব্রিডিং সার্কেল 2 মাসের, প্রায় 2 মাসের। কিন্তু এই অন্য সব সময় যখন ওয়েদার ঠান্ডা থাকে তখন আপনার মানে একটা ব্রিডিং সার্কেলে ওদের যতটা জার্নি হয় বা যতটা কষ্ট হয় তার থেকে কিন্তু কয়েকশো গুণ বেশি কষ্ট। কারণ আপনি যে একটা জিনিস বিবেচনা করেন যে আমি যেটা খেয়াল করেছি যে যখন ভিতরে ডিম থাকে তখন মানে মাদি পাখিটা হাড়ির মুখ থেকে মানে নিজের মুখ বাইরে করে হা করে নিঃশ্বাস নেয় এবং ডিমে তা দেয়। এটা কিন্তু একটা মানে বাড়তি একটা কষ্ট। এখন ওর ডিমে তা দিতে হবে তাই ডিমে তা দিতেছে, কিন্তু নিজের জান বাঁচতেছে না। আবার যখন সেই ডিম থেকে বাচ্চা ফুটে আসছে তখন আমি মানে ছোটো বাচ্চাগুলোকেও দুপুরবেলা দেখতাম যে হা করে নিঃশ্বাস নেয়, তখন নিজেরই খারাপ লাগছে। আমি তো আর কখনো এই টাইমে ডিম বাচ্চা করাবো না, তবে আপনারাও করাইয়েন না। তবে যদি মানে আজকের ভিডিওটা তো এই বিষয়ের উপরে যে আমাদের অনেকেরই দেখা গেছে নূতন অনেক ভাই হয়তো আজ থেকে 2 মাস আগে আপনি পাখি কিনে নিয়ে আসছেন, তো হয়তো প্রথম ডিম দিতেছে, তাদেরকে বলি যে ভাই এই মুহূর্তে ডিম নিয়েন না। আর যদি ডিম দিয়ে থাকে বা বাচ্চা ফুইটে থাকে তাহলে আপনার গরমে হাঁড়িতে বাচ্চা থাকলে সব থেকে আরেকটা বড় সমস্যা যে হাঁড়ি শুকনো রাখা যায় না। পাখিকে আপনি যত ভালো খাবারই প্রোভাইড করেন না কেন বাচ্চার লুজ মোশন লেগেই থাকবে। সকালে আপনি হাঁড়ি চেঞ্জ করে দিবেন, দুপুরে এসে দেখবেন যে হাঁড়ি একবারে বিশ্রী অবস্থা, টোটাল হাঁড়ি ভিজাই ফেলবে। তো এই সমস্যাটা তো থাকবেই। আর এই সমস্যাটার ভিতরে মানে আমি যেটা করতাম যে আমার এই খাবারের খোসা ঝাইরে আমি এখানে বেশ কিছুটা আমার খামারে সংগ্রহ করা থাকে, এরকম সংগ্রহ করা থাকে। তো এর থেকে আমি একমুঠ মানে খোসা ওই হাড়ের মধ্যে ছড়াই দিতাম। ছড়াই দিলে যেটা হতো যে আপনার হাঁড়িটা কিছুটা শুকনো হইতো, কিন্তু আবার সেই রাত্রে দেখতাম কি যে খোসাও সেটাও কিন্তু ভিজে গেছে। আর বাচ্চাগুলো মানে সবসময় একটা ওই স্যাঁতস্যাঁতে ভাবের উপর থাকে। আর এমনিতেই দেখবেন যে আপনার হাঁড়িতে যখন বাচ্চা থাকে তখন কিন্তু অন্য সব সময় কিন্তু আপনার হাঁড়ির মধ্যে একটা প্রচণ্ড একটা বিদঘুটে গন্ধ থাকে। আর যখন পাখির লুজ মোশন থাকে তখন গন্ধটা কিন্তু আরও কয়েকশো গুণ প্রখর হয়ে দাঁড়ায়। তো আপনি একটা জিনিস বিবেচনা করেন যে বাহিরেই আপনার 40, 42, 45 ডিগ্রি তাপমাত্রা, আর হাড়ির ভিতরে আপনার 4টা বা 5টা বাচ্চা আছে, ওর এক্সট্রা একটা নিঃশ্বাস, তারপর ওর শরীরের তাপ, তারপর আবার মধ্যে যদি সেই লুজ মোশনে হাঁড়ি মাইখে থাকে তাহলে সেখানে একটা পরিবেশটা কেমন হয়, কি একটা বিদঘুটে পরিবেশ। তারপরও হয়তো বাচ্চাগুলো দেখা গেছে এই পাখিটার এমনি ডিএনএগত
অনেক হাঁট পাখি, হয়তো বাচ্চাগুলো বাইসে থাকবে কিন্তু দেখবেন বাচ্চাগুলো সবল হবে না। যেমন আমি এবার খেয়াল করলাম যে বাচ্চাগুলো সবল হচ্ছে না, মানে আমি সফট ফুড এক ফুড তো দেই না, সফট ফুড শাকসবজি সব কিছুই দিতেছি, কিন্তু তারপরও বাচ্চাগুলো অতটা ভালো হয় না, মানে একেবারে খারাপও না, তবে অতটা হয় না। আর আপনারা অনেকেই কিন্তু আমার মতো এত কিছু দিতে পারবেন না, আর দিতে পারলেও দেখা গেছে মানে সেই জিনিসটা অভ্যাস করতে করতে আপনার 2-1টা বেডিং চলে যাবে। তো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তবে আমি এখন এই হাঁড়ি বের করে নেওয়ার আগে আমার এখানে সব হাঁড়িতেই তো ডিম বাচ্চা ছিল, আমি আপনার আগের ভিডিওতে দেখিয়েছি। তখন আমি এখন যেটা করছি যে আমি সমস্ত বাচ্চাগুলো এরকম ছোটো মালসায় নামাইয়ে দিয়েছি। তবে আমি মালসায় কখনোই নামাইয়ে দেই না, কারণ আমার ব্রিডিং সেট আপে আমি কখনোই বাচ্চা মালসায় নামাই না, তাতে আমার সমস্যা হয় না বা এই ঝামেলাটা আমি নেই না। কিন্তু বাচ্চার কোনো সমস্যা হয় না, আমার তো বাচ্চা ভালোই থাকে। তবে বর্তমানে আমি এইরকম সব নামাইয়ে দিছি, তাতে যেটা হচ্ছে আর এর ভিতরে কয়েকটা খাবারের দানা আমি ছিটাইয়ে দিছি, তাতে এই মানে বাচ্চাগুলো অল্পের ভিতরে আমার বিশ্বাস খাওয়া শিখবে, প্লাস মানে সুস্থ সবল থাকবে। এবং আপনার এখানে যখন আমার ফ্যান চলতেছে, এই ফ্যানের বাতাসে কিন্তু টোটাল ঘরটাই একটা ভেন্টিলেশন ভালো থাকে। আর আমার দক্ষিণ সাইডটা খোলা, এ বিষয়ে তো আমি আগেই আলোচনা করছি। তো বাতাসটা কিন্তু বাচ্চা পাইতেছে, হাড়ের মধ্যে যে একটা বিদঘুটে গন্ধ, সেই গন্ধটা থাকতেছে না। তো আপনারাও ঠিক অবশ্যই এইটা করবেন যে বাচ্চার, এখন বলতে পারেন যে আপনার বাচ্চা বড় হয়ে গেছে তাই আপনি বের করে নিয়েছেন, এর থেকে ছোট বাচ্চা কি আর বের করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। কারণ আপনি এখানে দেখেন, এই যে আমি এত ছোট বাচ্চাও বের করে দিছি, কারণ এছাড়া আর উপায় নাই। কারণ যখন আমার আগের ব্রিডিংয়েই তো বলছি যে ডিম দিয়া ফেলছে, এখন যে ডিমে রক্ত চলে আসছে সেই ডিম তো আপনার নষ্ট করা সম্ভব না বা নষ্ট করা উচিতও না। তো সেই জন্যই আমি এবার যাতে সেই ভুলটা না হয় সেই জন্য কিন্তু আমি ছোটো বাচ্চা বের করে দিয়েছি। এইরকম আপনি যদি আপনার মালসা না থাকে তাহলে এরকম খাবারের পাত্রে, এক্সট্রা খাবারের পাত্রে, যেমন এখানে 6টা বাচ্চা আছে কিন্তু দেখেন ভালো আছে, এবং আপনার এই যে নিচের পাত্রটা কিন্তু শুকনো আছে, কারণ ভিতরে কিন্তু সেই স্যাঁতস্যাঁতে ভাবটা হচ্ছে না। এখানে ভিতরে পায়খানা করলেও এই বাহিরের আর্দ্রতায় এবং বাতাসে কিন্তু সেটা শুকিয়েই থাকতেছে, সুন্দরভাবে শুকিয়েই থাকতেছে। আর অবশ্যই আপনারা এটা করতে পারেন। আমি সবসময় তো বলি যে পাখিকে আপনার শাক সবজি, সফট ফুড, এগ ফুড এগুলো অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন। আর গরমে যাদের হাঁড়িতে আপনার বাচ্চা আছে তারা অবশ্যই সফট ফুড খাওয়াবেন, কারণ পাখি এই মুহূর্তে কিন্তু এমনিতেই তো গরমে প্রেশারের উপর আছে, তার উপরে আবার বাচ্চা এই 4-5টা বাচ্চাকে ফিডিং করাইতে হয়, এ নিয়ে কিন্তু পাখিগুলো খুব সমস্যায় থাকে। যেমন এই দেখেন এখানে আমি 7টা বাচ্চা পার করে রাখছি, এই 8টা ডিম দিয়েছিল, 7টা ফুটছে। তো দেখা গেছে আমি আমার সমস্ত পাখির বাচ্চাই এরকম হাঁড়িতে বের করে দিছি, আর এখানে যেগুলো বের করে দিছি সব এখানে আপনার 2-4-এর ভিতরে এগুলো আমি পার করে নেব, কারণ এ নিজে থেকে ডালে উইটা বসতে পারতেছে। তো কি বলতে চাইছি অবশ্যই বুঝতে পারছেন। সর্বোপরি কথা হচ্ছে যে গরমে কোনোভাবেই ডিম বাচ্চা করানো উচিত নয় বা করানো যাবে না। আর যদি আপনার পাখি সুস্থ থাকে, যদি ডিম বাচ্চা না করান, পাখি সুস্থ থাকবে, আপনার সঠিক সময় আপনি তাদেরকে ব্রিডে বসান, ভালো ফলাফল পাবেন। তো আর কি বলবো, অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। আর যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় কোনো কথা, কারণ আমার এখানে পাখির নয়েজ অনেকটা, আর আমার মাইক্রোফোনটা অতটা ভালো না, কারণ আমার মানে প্রতি ভিডিওতে আমি খেয়াল করেছি যে এক্সট্রা একটা নয়েজ থাকে। আর আমি আমার ভিডিওগুলো ওইভাবে আপনার এডিটও করি না, শুধুমাত্র লোগোটা বসাই আর ফোন নাম্বারটা দিয়েই এডিট করি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আর পাখির প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, কারণ ভালোবাসার জিনিস। মানে এখানে যত বেশি খেয়াল রাখবেন নিজের মনটা ভালো থাকবে, আর এদের থেকেও ভালো কিছু পাওয়ার আশা করা যাবে। তো ভালো থাকেন সবাই।